মোবাইলে সাউন্ড হচ্ছে না, মিউজিক অন হচ্ছে না, সো যে কোনো কল আসলে তোমাদের মোবাইলে সাউন্ড হচ্ছে না, শব্দ হচ্ছে না, সো আজকের সব সমস্যার সমাধান করে দিব। সো এই ছোট্ট একটা ভিডিও দেখে তোমরা সব সমস্যার সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের মোবাইলে যদি সাউন্ড না হচ্ছে তাহলে আজকের এই ভিডিওতে আমি একটি সেটিংস দেখাই দিব। সো দেখো, তোমরা প্রথমে সেটিংসে চলে যাবে। সেটিংসে আসার পর এখান থেকে দেখো অল্প নিচের দিকে চলে যাবে। সো দেখো এখানে সাউন্ড আছে, সেইখানে চলে যাবে। সেখানে আসার পর দেখো এখানে দেখো কল নোটিফিকেশন। সো এটা তোমরা চেক করে নিবে তোমাদের মোবাইলে কম আছে কিনা। সো দেখো আমার মোবাইলে ঠিকঠাক আছে। সো দেখো এখান থেকে যদি এইভাবে কমে যায় তাহলে তোমাদের মোবাইলে কিন্তু সাউন্ড আসবে না, সেই জন্য সাউন্ড চলে যায়। সো দেখো এটা তোমরা ফুল করে দিবে। এটা যদি তোমাদের ফুল থাকে তাহলে আর একটা তোমাদের মোবাইলের সমস্যা হয়েছে। সো সেই সমস্যা আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখো এখান থেকে আবারও তোমরা আসবে, সেটিংসে আসার পর দেখো এখানে অ্যাবাউট অপশন আছে, সেখানে চলে যাবে। সেখান থেকে দেখো এখানে যদি তোমাদের সিস্টেম আপডেটটি না থাকে তাহলে সিস্টেম আপডেট দিয়ে দিবে। সো দেখো এখান থেকে সিস্টেম আপডেট, তো এখান থেকে তোমরা সিস্টেম আপডেট দিয়ে দিবে। তো এরপরও যদি তোমাদের মোবাইলে সাউন্ড না আসে তাহলে এই দুটা সেটিংস ছিল, এই সেটিংস দিয়ে তোমাদের মোবাইলের সাউন্ড প্রবলেম সলভ করতে পারবে। তো এরপরে যদি তোমাদের মোবাইলে সাউন্ড না আসে তাহলে তোমরা মেকানিকের দোকানে গিয়ে ঠিক করে নিবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবে। আবারও দেখা আছে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, খুদা।